আচ্ছা, আপনি কি এমন একটা বাইক খুঁজছেন যেটা পকেটের উপর চাপ না দিয়ে দিব্যি কম তেলে বেশি চলবে? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য, কারণ আজকে এই ভিডিওটির মধ্যে দেখাবো এই 2025 সালের মধ্যে সেরা 110 সিসির বাইক যেগুলো একেবারে কম তেলে কিন্তু বেশি চলবে। তো সেই জন্য ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। আর এরকম টাইপের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে কিন্তু বেল আইকনে প্রেস করে দিতে হবে। চলুন দেখে নেই এই লিস্টের মধ্যে কী কী বাইক আমি রেখেছি, আপনারা কোন কোন বাইকগুলো নিতে পারেন। তো আপনাদের জন্য নাম্বার 1-এ আমি যে বাইকটা রেখেছি সেটি হলো হিরো কোম্পানি। হ্যাঁ, আপনারা নিতে পারেন হিরো স্প্লেন্ডার প্লাস এক্সট্রা। এই বাইকটি এতটাই ভালো, এই বাইকে যদি ইঞ্জিনের কথা বলি তাহলে 97.2 সিসির একটা ফিউল ইঞ্জেকশন ইঞ্জিন পেয়ে যাবেন। সাথে স্প্লেন্ডার শুধু একটা বাইক না, এটি হলো একটা ব্র্যান্ড। স্প্লেন্ডার স্টক ভার্সনটি আসার পরে এখানে ডিজিটাল মিটার কনসোল, সাথে ব্লুটুথ কানেক্টিভিটি এবং i3 সাপোর্ট টেকনোলজি কিন্তু পেয়ে যাবেন। এতে এক কথায় বলতে পারি এটা কিন্তু মাইলেজ মাস্টার। এবার মেন যেটা ব্যাপার সেটা হলো এটা জেনারেল মাইলেজ কত। তো এটার মাইলেজ মোটামুটি 70 থেকে 75 kmpl মতো প্রতি লিটারে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো নাম্বার 2-এ আপনাদের জন্য যে বাইকটা আমি রেখেছি সেটি হলো হোন্ডা কোম্পানিরই। হ্যাঁ, আপনারা নিতে পারেন হোন্ডা সিটি 100 ড্রিম ডিউএলএক্স যে বাইকটা রয়েছে সেটা। হোন্ডার এই বাইকটা এমন একটা বাইক যেটা আরামদায়ক রাইড, সাথে দুর্দান্ত ফিউল ইকোনমির জন্য কিন্তু বিখ্যাত। অফিস বা কলেজ বা গ্রামের রাস্তা যে কোনো জায়গায় কিন্তু এই বাইকটা ভালো পারফরমেন্স দেয়। আর সবশেষে এই বাইকে যদি মাইলেজের কথা বলি তাহলে কিন্তু 70+ মাইলেজ কিন্তু এই বাইকটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই লিস্টের মধ্যে নাম্বার 3-এ যে বাইকটা আপনাদের জন্য রেখেছি না সেটি হলো টিভিএস কোম্পানি। হ্যাঁ, আপনারা নিতে পারেন টিভিএস রাইডন। এই বাইকের মধ্যে 109.7 সিসির একটা ইঞ্জিন পেয়ে যাবেন। টিভিএস রাইডন বাইকটা দেখতে যেমন স্টাইলিশ তেমন কিন্তু আরামদায়ক। এতে রয়েছে ইউএসবি চার্জার পোর্ট রয়েছে, সাথে রয়েছে এলইডি ডিআরএল লাইট রয়েছে, যার পরে শহর কিংবা গ্রাম যে কোনো জায়গায় কিন্তু পারফেক্টভাবে এই বাইকটি কিন্তু চলতে পারে। আর এই বাইকের মেন যেটা ব্যাপার মাইলেজ, তো এই বাইকে মোটামুটি 65 থেকে 70 kmpl মতো মাইলেজ দেবে, মানে 1 লিটার তেলে 65 থেকে 70 কিলোমিটার কিন্তু আপনারা যেতে পারবেন। আপনারা এতক্ষণে যদি ভিডিওটা দেখে থাকেন, 3 নম্বর বাইকটা যদি দেখে থাকেন, তা অবশ্যই যারা সাবস্ক্রাইবটা করেননি সাবস্ক্রাইবটা করে দেন, না হলে পরে কিন্তু ভুলে যাবেন, আরও ভিডিওগুলো কিন্তু আপনারা মিস করে ফেলবেন। যাই হোক, এবার নাম্বার 4-এ আপনাদের জন্য যেটা রেখেছি সেটা হলো কিন্তু বাজাজ কোম্পানি। হ্যাঁ, আপনারা নিতে পারেন বাজাজ প্ল্যাটিনা 110 ES। এই বাইকটির মধ্যে 115.45 সিসির একটা ইঞ্জিন পেয়ে যাবেন। সাথে এই বাইকটা কমফোর্টেবল, সাথে কিন্তু মাইলেজ এবং বাইকটির মধ্যে টেলিস্কোপিক সাসপেনশন ও কমফোর্ট সিট, যাতে লং রাইডের জন্য কিন্তু আপনার ক্লান্তি হবেন না। এই বাইকটার দিকে কিন্তু আপনারা যেতে পারেন। আর এই বাইকে যদি মাইলেজের কথা বলি তাহলে 70 থেকে 75 kmpl মতো মাইলেজ আপনারা দিয়ে দেবে, মানে আপনাদের হচ্ছে 1 লিটার তেলে 70 থেকে 75 kmpl মতো মানে কিলোমিটার আপনাদের এই বাইকটা কিন্তু যাবে। নাম্বার 5-এ আপনাদের জন্য যে বাইকটা রেখেছি না সেটা হলো হিরো কোম্পানি। হ্যাঁ, আপনারা নিতে পারেন হিরো HF ডিলাক্স। এই বাইকটির মধ্যে 97.2 সিসির একটা ইঞ্জিন পেয়ে যাবেন, সাথে i3 টেকনোলজি পেয়ে যাবেন এই বাইকটির মধ্যে। আর এই বাইকটি কিন্তু অনেকেরই পছন্দের সবার প্রথম কিন্তু বাইক হিসাবে রাখে। এক কথা যে বাইকগুলো দেখাচ্ছে এই বাইকগুলো সবগুলো কিন্তু কম তেলে বেশি চলবে। আর এটা যদি মাইলেজের কথা বলি তাহলে 65 থেকে 70 kmpl মতো মাইলেজ, মানে 1 লিটার তেলে আপনারা 65 থেকে 70 কিলোমিটার কিন্তু যেতে পারবেন। তো বন্ধুরা, এই তো ছিল 2025 সালে 110 সিসির মধ্যে যেগুলো কম তেলে বেশি চলবে বাইক। আর আপনাদের এইগুলো বাইকের মধ্যে কোনটা পছন্দ বা আপনার কোনটা নেবেন, নিলে পরে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বাইক কিনতে যাচ্ছে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে আমাদের মোটিভেশন বাড়াবেন, আরও কিন্তু ভিডিও বানানো আমরা তাহলে মোটিভ পাবো। আর অবশ্যই সাবস্ক্রাইবটা কিন্তু করতে একেবারে ভুলবেন না। চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।